আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই যে কার্টুন ভিডিওতে আপনি কিভাবে ফানি সাউন্ড ক্লিপগুলো অ্যাড করবেন বা সেটা কোথা থেকে খুঁজে পাবেন কপিরাইট ফ্রি। ফানি সাউন্ড ইফেক্টগুলো কপিরাইট ফ্রিতে কোথা থেকে আপনি খুঁজে পাবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনি কার্টুন ভিডিওতে কিভাবে ফানি সাউন্ড ক্লিপগুলো অ্যাড করতে হয় বা সেটা কোথা থেকে খুঁজে পাবেন দুইটা স্টেপ দেখাবো। প্রথম স্টেপে ফানি সাউন্ড ক্লিপগুলো কপিরাইট ফ্রিতে আপনি কোথা থেকে পাবেন, কোনো দিন যেন কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে। আর দ্বিতীয় স্টেপে দেখাবো আপনি সেই ফানি সাউন্ড ক্লিপগুলো আপনি কিভাবে আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তো সম্পূর্ণ প্রসেসটা দেখাবো মোবাইল স্ক্রিনে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমরা ঢুকে পড়ি, ফিরছি ইন্টুর পর, ততক্ষণে সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা কার্টুন ভিডিও বা ফানি ভিডিও বা কমেডি ভিডিওর জন্য ফানি সাউন্ড ইফেক্ট রয়্যালিটি ফ্রি বা কপিরাইট ফ্রি কোথা থেকে ডাউনলোড করবেন বা কোথা থেকে সংগ্রহ করবেন, সেটা কিভাবে ভিডিওতে ইউজ করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো প্রথম অবস্থা আপনি কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টগুলো আপনি কোথা থেকে ডাউনলোড করবেন। তো এর জন্য আমরা কি করব, এই যে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। তো গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে লিখবেন ফানি সাউন্ড ফ্রি, জাস্ট এইটা লিখে সার্চ করবেন ফানি সাউন্ড ফ্রি। তো এইটা লিখে সার্চ দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে, কিন্তু দেখুন ফানি সাউন্ড ফ্রি অনেকগুলো ওয়েবসাইট কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। দেখুন এই যে এইখানে প্রথমে আছে মিক্স কিট, তারপর হচ্ছে রয়্যালিটি ফ্রি, ফানি সাউন্ড ইফেক্ট, অনেকগুলো ওয়েবসাইট কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি কি করবেন, প্রথম দিকের এই ওয়েবসাইটটাতে আপনি চলে যাবেন। দেখুন এই যে ফানি সাউন্ড ইফেক্ট, তো এটাতে আপনি ঢুকে পড়ুন। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফানি সাউন্ড ইফেক্টগুলো আপনি এখানে দেখতে পাবেন। দেখুন গেট আনলিমিটেড ডাউনলোড লেখা আছে। দেখুন জাস্ট আমি একটাকে প্লে করে দেখাই। দেখুন এটা কিন্তু প্লেও হচ্ছে। বন্ধুরা দেখুন প্রত্যেকটা অপশন কিন্তু এটা প্লে হচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা এটা কিন্তু প্লে হচ্ছে। তো আপনি কী করবেন, যেটা আপনি এই যে এখানে আপনি ডাউনলোড করার জন্য দেখুন আপনি নিচের দিকে চলে আসবেন, আপনার যেটা যেটা প্রয়োজন, অথবা আপনি এখান থেকে বেছে বেছে অথবা আপনি সবগুলো একসাথে ডাউনলোড করতে পারবেন। দেখুন এই যেখানে অনেকগুলো দেওয়া আছে। তো জাস্ট আমরা কী করবো, এখান থেকে প্রথম পেজ দ্বিতীয় পেজ আপনি যেটা দরকার আপনি সেটা এখান থেকে, এই যে প্রত্যেকটা নিচে কিন্তু একটা করে অ্যারো বাটন দেওয়া আছে, ডাউনলোড একটা বাটন দেওয়া আছে। দেখুন এই যে নিচে দেখুন এই যে ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই যে কনফার্ম ডাউনলোড মোবাইল ডিভাইস, তো জাস্ট আমরা এটাতে ক্লিক করে দেবো। দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখুন এখান থেকে যদি গেট আনলিমিটেড ডাউনলোডস অনলি ক্রিয়েটিভ সাবস্ক্রিপশন, তো জাস্ট আমরা নিব না, আনলিমিটেড নিব না, জাস্ট পরেরটা এই যে জাস্ট অ্যারো বাটনে ক্লিক করবেন, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই যে কনফার্মে ক্লিক করবেন, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখুন তো এইভাবে আপনার যতগুলো দরকার আপনি কি করবেন, এইভাবে লিখে দেখুন এই যে সাইটটার নামই বলে দিলাম মিক্স কিট অথবা পিক যাবে, আমি মিক্স কিট থেকে এখানে দেখালাম। তো আপনারা এইভাবে এখান থেকে ফানি সাউন্ডগুলো কপিরাইট ফ্রিতে ডাউনলোড করে নেবেন। তো করে নেওয়ার পরে এটা আপনি ভিডিওতে কিভাবে ইউজ করবেন সেটা দেখানোর জন্য আমরা চলে যাব কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে। তো চলুন আমরা ঢুকে পড়ি কাইনমাস্টারে। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু এই যে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখুন এই যে আমি প্রথম থেকে আপনাদের দেখাই একদম বেসিক থেকে। দেখুন এই যে কাইনমাস্টারটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে কাইনমাস্টার ওপেন করার পর জাস্ট মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এই মুভিতে ক্লিক করবেন। দেখুন এখান থেকে যে আমি একটা কার্টুন ভিডিও এখানে নিয়ে নিলাম। দেখুন এখান থেকে আমরা এই যে কার্টুন ভিডিওটা এইভাবে প্লে করবেন, এইভাবে লেয়ারে নিয়ে এসে প্লে করবেন, এবং যে জায়গায় আপনার ফানি সাউন্ডটা লাগানোর দরকার ঠিক সেই জায়গায় আসার পরে আপনি এইভাবে ভিডিওটাকে পজ করে দিবেন। ধরুন আমি এখানে এই জায়গায় ভিডিওটাতে ফানি সাউন্ড অ্যাড করবো, তাছাড়া এই জায়গায় এসে ভিডিওটা এরকম পজ করে দেবেন। পজ করে দেওয়ার পর দেখুন এই জায়গায় অডিও নামে একটা অপশন আছে, জাস্ট আপনি কী করবেন এই অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করবার দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন, SKFX, রেকর্ড, সংস, অ্যালবাম। আমরা অ্যালবামে যাবো। অ্যালবামে যাওয়ার পর দেখুন আমরা এইমাত্র যে ফানি সাউন্ড ইফেক্টগুলো আমরা ডাউনলোড করছি সেটা কিন্তু ডাউনলোড ফোল্ডারে হয়ে আছে। দেখুন দেখুন এখানে ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অনেকগুলো এই যে
কিন্তু এখানে শো করতেছে। দেখুন যেগুলো আমি দেখুন ফানি গোট সাউন্ড দেখুন, এই যেখান থেকে ফানি কিডস দেখুন, আপনি যেটা ডাউনলোড করবেন সেটা কিন্তু এখানে শো করবে। তো ধরুন আমি এখান থেকে এইটা দিব, এটা দেওয়ার পর দেখুন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি প্লে করে শুনতে পারবেন। আর তারপর আপনি প্লাস আইকনে ক্লিক করে কিন্তু এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর দেখুন আপনি এখানে কতটুকু জুড়ে নেবেন, সেইটুকু যদি বড় হয় তাহলে আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে যতটুকু দরকার এইখান থেকে জাস্ট কেটে দিবেন। যদি আপনার কোনোটা 5 সেকেন্ড থাকে, 10 সেকেন্ড থাকে, কোনোটা 15 সেকেন্ড থাকে, আপনার যতটুকু দরকার সেইটা এইভাবে দেবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে এইভাবে ক্লিক করে দেবেন। দেখুন এই যে সাথে সাথে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি চাচ্ছি যে এখানে আরও একটা ফানি সাউন্ড ইফেক্ট অ্যাড করবো। তার জন্য আমরা কী করব, এই যে এখান থেকে আমরা আবারও সেই অডিওতে যাব। অডিওতে যাওয়ার পর অ্যালবামে ক্লিক করব। অ্যালবামে ক্লিক করার পর দেখুন এই যে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর দেখুন এখান থেকে কিন্তু আপনার এই যে সবগুলো ফাইল কিন্তু এখানে শো করবে। দেখুন আমি এখান থেকে এই যে ক্রাইং মেল এটা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু এই যে কান্নার শব্দটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম। দেখুন যে সাউন্ডগুলো আপনি এখানে নিলেন সেই সাউন্ডগুলো প্রয়োজনে ছোট বড় করে জাস্ট দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি ফাইনালি কী করবেন, এখান থেকে এক্সপোর্ট করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। তো এইভাবে মূলত ফানি সাউন্ড ইফেক্টগুলো বা ক্লিপগুলো আপনি আপনার ভিডিওতে কীভাবে মানে ব্যবহার করবেন অথবা কোথা থেকে কপিরাইট ফ্রিতে ডাউনলোড করবেন, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা শিখতে পারলেন। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্স অবশ্যই লিখে জানান। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।